আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল কুকিং স্টুডিও বাই কানিজ। কুকিং স্টুডিওর আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব শবে বরাত স্পেশাল হালুয়া রুটি। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিই। এরই মাঝে তৈরি হয়ে গিয়েছে ভীষণ মজার হালুয়া রুটি। আশা করছি এই শবে বরাতে বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং এইরকমই সব মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটিকে প্লিজ এখনই সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।